হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি বানাবো একটা অন্য রকমের ইডলি রেসিপি, আর এটার নাম হচ্ছে ম্যাঙ্গো ইডলি রেসিপি। কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। শুকনো কড়াইতে আমি চিড়েটাকে জাস্ট একটু নেড়ে নিচ্ছি। আমি যেটুকু চিড়ে নিয়েছি তার হাফ নিয়েছি সুজিটাকেও একটু শুকনো কড়াইতে নেড়ে নিচ্ছি। এর জন্য আমার কাঁচা আম লাগবে। কাঁচা আমটাকে আমি ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি খোসা ছাড়িয়ে দেখো কিভাবে তৈরি করছি। আমি এইখানে একটা কাঁচা আম নিয়েছি। এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, 1 ইঞ্চি মতো আদা কুচি দিলাম। এবার এটাকে আমি ব্লেন্ড করে নেব একটু। একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইতে আমি হাফ টিস্পুন মতো হোয়াইট অয়েল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু সর্ষে ফোড়ন দিচ্ছি। কারি পাতা দিচ্ছি একটু। সর্ষেটা ভালো করে ফুটে উঠলে এবার এর মধ্যে আমি আমের পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য একটু নুন দিচ্ছি, একটু চিনি দিচ্ছি অল্প। আমার এটা হয়ে গেছে। তোমরা চাইলে এর মধ্যে রোস্টেড জিরে পাউডারও দিতে পারো। আমি এর মধ্যে আর কিছু দেব না। আমার এটা হয়ে গেছে। এবার দেখো কিভাবে আমি ইডলিটা তৈরি করে নিচ্ছি। এভাবে সুজি আর চিড়েটাকে ঢেলে নিয়েছি, এবার ব্লেন্ড করছি। এর মধ্যে আমি এবার টক দই মেশাবো। চিড়ে আর সুজিটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু নুন দিচ্ছি, আর দিচ্ছি ঘরে পাতা টক দই। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি যে পাত্রে দইটা ছিল ওই দই আর কি আমি এর মধ্যে জল মিশিয়ে নিয়েছি। এই জলটার মধ্যে দিয়ে দিচ্ছি। একবারে সব দেবো না, আস্তে আস্তে করে মিশিয়ে নেব। এইখানে যদি 1 কাপ সুজি বা চিড়ে যাই হোক না কেন, যদি 1 কাপ হয়, হাফ কাপ দই নেবে, টক দই আর কি। আর সেই পরিমাণেই জলটা নেবে, মানে 1 কাপই জল নেবে। যদি মনে হয় একদম ড্রাই হয়ে যাচ্ছে তাহলে আর সামান্য একটু জল মিশিয়ে দেবে। আর একদম যেন পাতলা না হয়। আর এটা 20 থেকে 25 মিনিট মতো এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এটা 20-25 মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই আমের পেস্টটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব এর সাথে। এটার সাথে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি হাফ টিস্পুন মতো খাবার সোডা দিচ্ছি। তোমরা যদি ইনো দাও তাহলে 1 টিস্পুন দেবে। খাবার সোডা আমি হাফ টিস্পুন দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি একটা ইডলি স্ট্যান্ড নিয়েছি, আর এইটার মধ্যে আমি একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে নেব। আমি ইডলি স্ট্যান্ডের মধ্যে সবকটাই আমি করে নিয়েছি। আর এরকম একটা বাটির মধ্যেও আমি একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এর মধ্যেও আমি করে নেব। আমি এবার এটাকে স্টিমে বসিয়ে দিয়েছি। এবার উপর দিয়ে একটা ঢাকা দিয়ে রেখে দেবো। আমার এই ইডলিগুলো স্টিম হয়ে গেছে। আমার 20 মিনিট মতো টাইম লেগেছে। এবার আমি এটাকে নামিয়ে এবার বাটিটা দিয়ে বসিয়ে দেখাবো। এবার আমি বাটিতে বসিয়ে নিয়েছি, আর একটা পাত্রের মধ্যে খানিকটা জল দিয়েছি। জলের উপরে একটা নেট বসিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে নেব। বাটির এটা হয়ে গেছে। এবার ঠান্ডা হলে আমি তুলে দেখাচ্ছি। আমি এবার এগুলোকে আর কি তুলে দেখাচ্ছি। দেখো, দারুণ উঠে যাচ্ছে। দেখো, সবগুলোকেই আমি এইভাবে তুলে নেব।
আমি এগুলো সব তুলে নিয়েছি। আর এই দুটো হচ্ছে বাটির মধ্যে যেটা বসিয়েছিলাম সেটা। দেখো দারুণ একটা শেপ হয়েছে। আর এই ইডলিগুলো চাটনি ছাড়াও খেয়ে নেওয়া যাবে, যেহেতু এর মধ্যে সব কিছুই মেশানো আছে, এমনি এমনি ভালো লাগবে খেতে। আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর সবাই এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। থ্যাংক ইউ।